Hello guys, welcome to all. ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও। আজকে যাচ্ছি গাড়ি সার্ভিস করতে। তার আগে গাড়িটাকে একটু ভাগিয়ে নেওয়া যাক। বলেছে তো 120 পর্যন্ত যাবে, কত দূর যায় একটু টেস্ট রান হয়ে যাক। গাড়িটা এত স্পিড থাকা সত্ত্বেও স্মুথভাবেই চলেছে। ঠিক আছে, এবার চলো ফাস্ট ফরওয়ার্ড করা যাক। একবারে বসিরহাটে দাস বাজাজে গিয়ে অনেকে দেখা যাচ্ছে সার্ভিস সেন্টারে। দিনের বেলা বসিরহাট মানেই যানজট আর চারিদিকে লোক গাড়ির ভিড়। এই ভিড় ঠেলাই যেতে হচ্ছে। আর এই চলে এসেছি দাস বাজাজে। এই হচ্ছে সার্ভিস সেন্টার। আর আমার সাথে অনেক গাড়ি সার্ভিস হচ্ছে। আমার অবশ্য ফার্স্ট সার্ভিস। মাত্র 430 কিলোমিটার চলার পর এখানকার সার্ভিস বুক আনতে এসেছি। আর বললো যে একেবারে সার্ভিস করে নাও। 433 কিলোমিটারে ফার্স্ট সার্ভিস করে নিচ্ছি। এই যে সার্ভিস সেন্টার। আর একসাথে অনেক গাড়ি সার্ভিস হচ্ছে। বাজাজ, কেটিএম সব দুটো কোম্পানিরই গাড়ি বাজাজই ম্যানুফ্যাকচার করে। আর এখানে সার্ভিসও বাজাজই দেয়। এই ছিলাম বাজাজ সার্ভিস সেন্টার। এখানে গাড়ির ফার্স্ট সার্ভিস হলো। আর গাড়ি আগে থেকেও এখন বেশি নতুন লাগছে। চলো এমন বাড়ি যাওয়া যাক। 433 কিলোমিটারে ফার্স্ট সার্ভিস হয়েছে। ভালো লাগছে। চলো যাওয়া যাক। ঠিক আছে কিছু এখন বলেছে এখন তেল দিয়েছে, তাই গাড়ি ব্রেক খুব একটা ভালো করবে না। আর নিচেও দিয়েছে, সেমনি সাবধানে বা একটু আস্তে গাড়িটা আসতে বলেছে। তাই চেষ্টা করছি যত আস্তে গাড়ি চালানো যায় চেষ্টা করবো। আর হ্যান্ডেলটা একটু উঁচু করে নিয়েছি, হ্যান্ডেল বারটা। মোবিল চেঞ্জ, অয়েল চেঞ্জ, আর গাড়িটা যা সার্ভিসটা করে এক্সট্রাঅর্ডিনারি কিছু না। কলেজের সামনে এখানে ভিড় হবে বা জামে প্রথমে।
এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। এই গ্লাস পরে নিলাম।